অনেক সময় ডিম সিদ্ধ করতে পারবে, এটার ভিতরে নুডলস সিদ্ধ করতে পারবে, গরম পানি করতে পারবে। 1.8 লিটার সোনিফারের 1.8 লিটার, এটা হলো অটো, ভিতরে সম্পূর্ণ হলো এসএস। আর এটা তো আপনার বাইরে গরম হবে না? বাইরে গরম হবে না, এটা শুধু আপনার ভিতরে গরম হবে, এটা কোনো বাইরে গরম হবে না। অরিজিনাল ভাজা সেট 2.8 লিটার, পানিটা গরম হলে অটোমেটিক করে বন্ধ হবে, এটা ফুল এসএস। সোনিফার একটা কালার সুন্দর, সম্পূর্ণ এসএস এর ভাই। 2 লিটার প্রেস্টিজের 1.8 লিটার, অনেক সুন্দর ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন, এটা অটো এসএস, সম্পূর্ণ এসএস। এবার একটা সোনিফার দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা কালার ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন, পিঙ্ক কালারের মধ্যে, অনেক সুন্দর কালার ভাই। এটা অটোমেটিক, এই যে এইখানে চাপ দিবেন খুলে যাবে অটোমেটিক। এটা 1.8 লিটার, ছোট জিনিসের জাল বেশি। 0.6 লিটার, মানে কেউ যদি চায় ট্রাভেলে নিয়ে যেতে এটা তো সহজে ক্যারি করে নিতে পারবে, ব্যাগে ক্যারি করতে পারবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি সামুল এম্পোরিয়ামে বিভিন্ন ধরনের ইলেকট্রিক কেটলির কালেকশন দেখার জন্য। আপনারা এই কেটলিগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই কেটলিগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই কেটলিগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলের নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো আলমগীর ভাইয়ের সাথে। আসলাম ভাই, কেমন আছেন? ভালো আছি ভাই, আপনি ভালো আছেন ভাই? জি ভাই ভালো আছি। ভাই আপনার কেটলির কালেকশনগুলো দেখতে চলে আসলাম ভাইয়া। অনেক কালেকশন আসছে ভাই, চাইনা থেকে আমরা নিজে আনছি এগুলো, চাইনা ইন্ডিয়ান সব মিলানো আছে। আমি একটা করে দেখাই আপনাকে প্রোডাক্ট, তাহলে বুঝতে পারবেন, ঠিক আছে ভাই? তাহলে প্রথমে কোনটা দিয়ে শুরু করছেন? এই যে প্রথমে শুরু হলো এটা দিয়ে, এটা হলো 1.8 লিটার 1.8 লিটার সোনিফারের 1.8 লিটার, এটা হলো অটো, ভিতরে সম্পূর্ণ হলো এসএস। জি, অনেক সময় ডিম সিদ্ধ করতে পারবে, এটার ভিতরে নুডলস সিদ্ধ করতে পারবে, গরম পানি করতে পারবে, চাট সবকিছু করতে পারবে, সবকিছু করতে পারবে, জাল দিতে পারবে, ঠিক আছে? অনেক সুন্দর একটা কালার, কালারটা কিন্তু অনেক সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা তো আপনার বাইরে গরম হবে না? বাইরে গরম হবে না, এটা শুধু আপনার ভিতরে গরম হবে, এটা কোনো বাইরে গরম হবে না। মানে প্রিমিয়াম কোয়ালিটি যেটাকে বলা যায়, ঠিক আছে, লেখা আছে এটা সম্বন্ধ। জি 1.8 লিটারের দাম হলো আপনার একবার হোলসেল আমাদের দাম হলো 1.8 2700 টাকা। 2700 টাকা দিয়ে দিচ্ছেন? 2700 টাকা ভাই, 1.8 2700 টাকা। জি ভিউয়ার্স, আপনারা সোনিফার এটা দেখতে পাচ্ছেন, কালারটা কিন্তু অনেক সুন্দর ভাই। তারপরটা হলো এটা কালার আছে, এটাও কালার আছে, অনেক সুন্দর কালার, এটা অটো, ঠিক আছে? পানিটা গরম হলে অটোমেটিক করে বন্ধ হবে, এটা ফুল এসএস। এটা ফুল এসএস। এটা লিটার হলো আপনার 2.8 লিটার 2.8 লিটার অরিজিনাল ভাজা সেট। এটা অরিজিনাল ভাজা সেট 2.8 লিটার, এটার দাম হলো 1850 টাকা। 1850 টাকা। এটা সোনিফার এটা দেখতে পাচ্ছেন, সোনিফার একটা কালার সুন্দর, অনেক সুন্দর কালার আছে, চাইলে আপনি কালারও দেখে নিতে পারেন। সম্পূর্ণ এসএস এর ভাই, খোদাই করা লেখা আছে স্টিকারে, ঠিক আছে? সম্পূর্ণ সোনিফার। জি, এটা ডুপ্লিকেট কেউ প্রমাণ করতে পারবে না, ঠিক আছে ভাই? এটা হলো 2.2 লিটার, এটা 2 লিটার, এটা ফুল 2 লিটার। 2 লিটারের দাম হলো আপনার, এই 2 লিটারের দাম হলো 1950 টাকা। 1950 টাকা পেয়ে যাচ্ছে। 1950 টাকা 2 লিটার। এটার কি আর কোনো কালার আছে? হ্যাঁ, কালার চাইলে আপনি কালার দেখাইতে পারবো, অনেক সময় এই মতো কল দিতে পারবেন, হোয়াটসঅ্যাপে কল দিতে পারবেন, কালার দেখাইতে পারবো আপনাকে সেই ক্ষেত্রে। এটা 1.8 লিটার প্রেস্টিজের 1.8 লিটার, অনেক সুন্দর ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন। এটা অটো এসএস, সম্পূর্ণ এসএস। জি, এইখানে স্টিকারে লেখা আছে 1.8 লিটার, ঠিক আছে? জি, ডুপ্লিকেট কিচ্ছু পাবেন না, আল্লাহর রহমতে অরিজিনাল জিনিস পাবেন আমাদের কাছে, আমাদের নিজস্ব ইম্পোর্টেড মাল। জি, আমরা নিজে চাইনা থেকে আমরা নিজে ইম্পোর্ট করি এইগুলো ভাই। এটার দাম হলো আপনার অনলি ফর একবার হোলসেলের দাম, এটার দাম 1750 টাকা। 1750 টাকা। জি, 1.8 লিটার 1750 টাকা। মার্কেটে লিটার প্রাইস আছে 2500 টাকা। জি, আপনি যাচাই করে তারপর আপনার কাছে আমার কাছে প্রোডাক্ট কিনবেন, এই মতো ছবিতে পাঠাইতে পারবেন, হোয়াটসঅ্যাপে কল দিতে পারবেন। এবার একটা সোনিফার দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা কালার ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন, পিঙ্ক কালারের মধ্যে, অনেক সুন্দর কালার ভাই। এটা অটোমেটিক, এই যে এইখানে চাপ দিবেন খুলে যাবে অটোমেটিক, এটাও সম্পূর্ণ এসএস। জি, এটা খোদাই করা লেখা আছে সোনিফার, ঠিক আছে? এটা হলো 1.8 লিটার, এটা 1.8 লিটার, এটা 1.8 লিটার আপনি 1950 টাকা। 1950 টাকা পেয়ে যাচ্ছেন 1950 টাকা হোলসেল। মার্কেটে লিটার প্রাইস আছে ভাই 2050 টাকা। এটা 2050 টাকা। আমাদের কাছে চাইলে আপনি 100 পিস, 200 পিস, 500 পিস, 50 পিস চাইলে নিজে আপনি, অনেক সময় অনেক মানুষ ব্যবসা করেন, ব্যবসা ক্ষেত্রে সে নিতে চায়, সেই ক্ষেত্রে যদি 10 পিস 20 পিস নেয় একটু দাম আমরা একটু কম ধরবো। সেই ক্ষেত্রে আপনি 1 পিস যদি নেন সেই ক্ষেত্রে আপনি 1950 টাকা। জি, ঠিক আছে? আরো কালার আছে, দেখেন আরো অনেক কালেকশন अवेलेबल আছে, অনেক কালার আছে। এটা অনেক সুন্দর কালার, দেখেন। জি, এটাও সোনিফারের মধ্যে, তো সাজানো সম্ভব না, নিচে রাখছি। এটা অনেক সুন্দর কালার। জি, এটা কত লিটারের? এটা 1.8 লিটার, এটাও 1.8, এটা 1.8 লিটার, এটা 1.8 লিটার। এটার দাম হলো আপনার 2150 টাকা। 2150 টাকা। অনেক সুন্দর একটা কালার। এটা হলো সম্পূর্ণ এসএস এর, এটাও সম্পূর্ণ এসএস। এবং বাইরে তো গরম হবে না? এটা না, বাইরে গরম হবে না, এটা গরম লাগবে না, এখানে হাত দিলে গরম লাগবে না এটা। জি, দেখেন আরেকটা মিনি, ছোট জিনিসের ঝাল বেশি বলে না, বিন্দু মরিচের ঝাল বেশি, এটা অনেক পাওয়ারফুল।
জি অনেক সুন্দর একটা জিনিস সনি ভাত, হোয়াইটের মধ্যে, হোয়াইটের ভিতরে এটা কালার আছে, আরেকটা কালার আছে ব্ল্যাক কালার, অনেক সুন্দর একটা কালার। ছোট্ট জিনিস, অনেক দাম ভাই, একটু বড়গুলা চেয়ে ছোট্ট জিনিস একটু দাম বেশি হয় সবসময়, আপনার নিজেও জানেন। 1650 টাকা, 1650 কত লিটার এটা? অনেক হেভি। এটা হলো আপনার 0.6 লিটার, 0.6 লিটার, 0.6 লিটার। জি মানে কেউ যদি চায় ট্রাভেলে নিয়ে যেতে এটা সহজে ক্যারি করে নিতে পারবে, ব্যাগে ক্যারি করতে পারবে। সে একটু চা গরম করলো, এটা ডিম সিদ্ধ করতে পারবে, এটা নুডলস করতে পারবে। অনেক সময় বাচ্চাদের এইগুলো পানি গরম করতে পারবে। অনেক সময় শীতের সিজনে বাচ্চারা গোসল করতে চায় না, এটার ভিতরে পানি গরম করে বালতিতে ঢেলে গোসল করতে পারবেন। সেই ক্ষেত্রে জি সব দিকে এর সুযোগ সুবিধা আছে ভাই। এটা কালেকশন গুলো আপনারা দেখতে পাচ্ছেন এবং সবগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির এখানে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। এটার কালার আছে ভাই, দুইটা কালার হয়, ঠিক আছে? 2 লিটারের দুইটা কালার আছে। এটা প্রাইস কত করে পড়ছে এটা? এটা প্রাইস পড়তেছে আপনি 1950 টাকা। 1950 টাকা, মানে আগে যে কালারটা দেখালেন সনিপারের ওইটাই সেম কালার, দুইটা কালার হলো 1950 টাকা। এটা জি 1950 টাকা 2 লিটার। ভাই একটু যদি ডেলিভারি প্রসেসটা শেয়ার করতে। অবশ্যই ভাই বলে দিব। আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ডেলিভারি ম্যানকে সম্পূর্ণ টাকা বুঝায় তারপর দিবেন, অগ্রিম কোনো একটা টাকা দিতে হবে না ভাই। মানে ঢাকা বা ঢাকার বাইরে কোনো জায়গায় অগ্রিম পেমেন্ট করতে হবে না, টাকা দিতে হবে না, ঢাকার ভিতরে অগ্রিম কোনো টাকা দিতে হবে না। যে মাল অর্ডার দিবেন, যেটা পছন্দ হবে হোয়াটসঅ্যাপে ছবি পাঠাবেন, এই মতো ছবি পাঠাবেন। লাইনে ফোন দিলে অনেক সময় আমাদের এখানে নেটওয়ার্ক পাওয়া যায় না ভাই। জি মাল হাতে পাওয়ার পর তারপর টাকা দিবেন, অগ্রিম কোনো টাকা নিব না আমরা। মাল হাতে পাওয়ার পরে ডেলিভারি ম্যান দাঁড়ানো অবস্থা থাকতে আপনি চেক করে তারপর টাকা দিবেন, অগ্রিম কোনো একটা টাকা দিতে হবে না ভাই। জি এমনি কেউ চায় যদি চায় যে হোয়াটসঅ্যাপ এই মুহূর্তে ভিডিও কলের মধ্যে দেখে সংগ্রহ করতে, সেই সুযোগ দেখাইতে পারবো। হোয়াটসঅ্যাপে কল দিলে ভিডিও কল দিয়ে দেখাইতে পারবো, এই মতো কল দিলে দেখাইতে পারবো। জি ধন্যবাদ ভাই আপনার সুন্দর কালেকশনগুলো আমার চ্যানেল ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স আপনার চাইলে সরাসরি এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখেই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশেই থাকবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।